বন্ধুরা, রকি কিচেনের তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো মাছের তেলের বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা থালার মধ্যে আমি কিছুটা উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে দেখে দিচ্ছি, এই যে মুসুর ডাল 10 মিনিট মতো জলে ভিজিয়ে রাখার পর শিলনোড়ায় বেটে নিয়েছি। একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছুটা এই যে কুমড়ো পাতা কুচিয়ে নিয়েছি ভালো করে দিয়ে পরিষ্কার করে। এটা খুবই কচি কুমড়ো পাতা, আমার গাছের টবে হয়েছিল, সেখান থেকে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা মাছের তেল নিয়েছি। এখন এই উপকরণগুলোর সাথে মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ বেসন। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। প্রথমে কিন্তু এখানে জল ব্যবহার করব না, যদি একটু জল লাগে পরে ব্যবহার করব, আর যদি না লাগে তাহলে আর দিতে হবে না। তো মনে হচ্ছে না যে জল লাগবে, কারণ যেহেতু এখানে আছে মুসুর ডাল বাটা, সেই কারণে আর জলটা লাগলো না। একদম ঠিকঠাকভাবে কিন্তু যে বড়া ভাজার ব্যাটারটা তৈরি করা হয় সেরকমভাবেই তৈরি হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে আস্তে করে বড়াগুলো আমি ছেড়ে ভেজে নেব। আমি একটু এরকমভাবে বড়াগুলো দিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করছি না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড়া শেপ দিয়ে নেবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে আপনারা একবার মাছের তেলে বড়া করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। যতটা ধরবে ঠিক ততটাই দিয়ে দেবো বড়াগুলো এবার উল্টে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু খেতে ভীষণ মুচমুচে হবে, যেহেতু মুসুর ডাল দিয়েছি। আপনারা কিন্তু শুধু বেসন দিয়েও করে নিতে পারেন, শুধু ডালটা যখন আপনারা দেবেন না তাহলে বেসন দিয়ে করে নেবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। সাথে একটু চালের গুঁড়ো দিলে আরও মুড়মুড়ে হবে। তো উল্টে পাল্টে ভালোভাবে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। আর গরম গরম ডাল ভাতের সাথে এটা সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।